রেস্টুরেন্টস আজকে আমি আলোচনা করব এক্সপিরিয়েন্স টু নেচার্স ট্যাপেস্ট্রি। ট্যাপেস্ট্রি মানে যে পর্দা চাদর কোনো কিছু দেখিয়ে দেওয়ার জিনিস। আচ্ছা, এবার তোমরা দেখো, লুক অ্যাট দ্য 2.1.1, লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশনস অ্যান্ড ডিসক্রাইব দেম ইন ইউর ওন ওয়ার্ডস। নিচের ইলাস্ট্রেশনগুলি দেখো এবং নিজের ভাষায় সেগুলি ব্যাখ্যা করতে বলছে। রাইট হাউ ইউ ফিল অন দোজ সিচুয়েশনস, এবং ব্যাখ্যা করো ওই অবস্থায় তুমি নিজে কেমন অনুভব করো। যেমন নিচের ছবিগুলো দেখো এবং নিজের ভাষায় বর্ণনা করো এসব পরিস্থিতি তুমি কেমন বোধ করো তাও লেখো। তাহলে পিকচার 1 আমরা দেখতে পারলাম কি, এ রেনি ডে, একটা বৃষ্টির দিনের ছবি। পিকচার 2তে দেখো এ ফগি উইন্টার মর্নিং, যে কুয়াশাময় একটি শীতকালের সকালের ছবি। আর পিকচার 3তে দেখো স্টর্মি নাইট, একটা জোরময় রাতের ছবি। আর নিচে দেখো তোমাদের এই যে এখানে একটা টেবিল আছে, সেটা তোমাকে কমপ্লিট করতে বলছে। প্রথম হচ্ছে ইউর ডিসক্রিপশন, তোমার বর্ণনা। এই ছবিগুলি থেকে তুমি কীরকম বর্ণনা করতে পারবে, ছবিগুলি বর্ণনা করতে বলছে তোমাদের। তারপরে দ্বিতীয় কলাম লিখতে বলছে ইউর ফিলিংস, তোমার কী অবস্থা, কীরকম বোধ করো তুমি এই সিচুয়েশনে। সো আমি তোমাদের জন্য একটি মডেল উত্তর তৈরি করে রেখেছি, দেখো। আচ্ছা, আমরা রেনি ডে, আমি আগে রেনি ডে সম্পর্কে একটা কী করেছি তোমাদের জন্য একটা ডিসক্রিপশন আমি তৈরি করেছি। দেখো, রেনি ডে ইজ দ্য ডে হুয়েন ইট রেইনস অল ডে লং। এটা তোমরা নিজের মতন করে রেনি ডে সম্পর্কে তোমরা যে প্যারাগ্রাফ পড়েছ সেরকম একটা প্যারাগ্রাফও তুলে দিতে পারো। তো রেনি ডে হচ্ছে এমন একটা দিন যখন সারাদিন বৃষ্টি হয়। সামটাইমস ইট রেইনস ক্যাটস অ্যান্ড ডগস, মাঝে মাঝে মুষলধারে বৃষ্টি হয়। অর ড্রিজলিং, ঘুরি বৃষ্টি হয়। পিপল কান্ট গো আউট উইদাউট আমব্রেলা, মানুষ ছাতা ছাড়া বাইরে যেতে পারে না। দে কান্ট গো টু দেয়ার রেসপেক্টিভ অফিসেস ইজিলি, তাদের নিজস্ব কাজকর্মে বা অফিসে যেতে পারে না সহজভাবেই। দ্য স্টুডেন্টস স্টে অ্যাট হোম, ছাত্রছাত্রীরা বাড়িতে থাকে। দ্য পুর সাফার এ লট অ্যাজ দে কান্ট গো আউট ফর ওয়ার্ক, গরিবরা প্রচুর ভুগে যেহেতু তারা কী করতে পারে না, কাজের জন্য বাইরে যেতে পারে না। বাট ইট ইজ এনজয়েবল ফর দ্য রিচ, কিন্তু এই দিনটি এনজয়েবল। আমি ছোট্ট একটা প্যারাগ্রাফ আমি নিজের মতো করে লিখছি। তারপরে দেখো, এটা সম্পর্কে আমি একটা মতামত লিখেছি, মানে আমার ফিলিংসটা লিখেছি। যে ফিলিংসটা দেখো কি বলছে, আই থিঙ্ক রেনি ডে ইজ এনজয়েবল ফর দ্য রিচ পিপল। আমি মনে করি যে রেনি ডেটা গরিব বড়লোকদের জন্য একটি এনজয়েবল বিষয়। বাট ইট ইজ এ ম্যাটার অফ স্যাডনেস ফর দ্য পুর, গরিবদের জন্য এটা স্যাডনেস, কারণ তারা বৃষ্টি দিনে কাজ করতে পারে না এবং উপার্জন করতে পারে না। দ্য অ্যানিম্যালস অলসো সাফার গ্রেটলি, পশু পাখিরা প্রচুর সাফার করে। হাউবার, যাই হোক, রেনি সিজন ইজ হেল্পফুল ফর নেচার, কিন্তু রেনি সিজনটা প্রকৃতির জন্য অত্যন্ত হেল্পফুল। সো আই ফিল এ বিট প্লেসান্ট ইন এ রেনি ডে, রেনি ডে আমি কিছুটা প্লেসান্ট, ভালো অনুভব করি। ওকে, সো পিকচার 1 আমি এক্সপ্লেন করলাম। এবার দেখো পিকচার 2তে কী বলছে, এ ফগি উইন্টার মর্নিং, এটিও তোমরা তোমার নিজেদের মতন ব্যাখ্যা করবে। ইন এ ফগি মর্নিং ইট ফগস হেভিলি, প্রচুর কুয়াশা হয়। সামটাইমস দ্য ফগ ইজ সো ডেন্স, মাঝে মাঝে এত বেশি কুয়াশা হয় দ্যাট এ থিং অফ লিটল ডিস্টেন্স ক্যান নট বি সিন, অল্প কাছের কোনো জিনিসও দেখা যায় না। ভেহিকলস ক্যান নট রান ইজিলি, সহজভাবে যানবাহন চলতে পারে না। পিপল গেট আপ লেট, মানুষ পরে ঘুম থেকে উঠে। দ্য পুর গো টু ওয়ার্ক লেট, গরিবরা পরে কাজে যায়। দ্য সান রাইজেস লেট মর্নিং, সকালে দেরি করে সূর্য ওঠে। দ্য পুর পিপল সাফার গ্রেটলি বিকজ দে ডোন্ট হ্যাভ ওয়ার্ম ক্লোথ, গরিবটা বেশি ভুগে কারণ তাদের সাধারণত গরমের কাপড় খুব কম থাকে। এবার আমার ফিলিংস, I think a foggy morning is enjoyable for the rich, but the poor undergo through hardship. বড়লোকদের জন্য মর্নিংটা, শীতকালটা খুবই এনজয়েবল, কারণ তারা শীতের কাপড় থাকে এবং পরে ঘুম থেকে উঠে বাসায় থাকতে পারে। বাট গরিবরা একটা কষ্টের মধ্যে দিয়ে যায়। কারেন্ট অ্যানিম্যালস ক্যান নট মুভ ইজিলি, গাড়ি পশু পাখি এগুলো সহজভাবে চলাফেরা করতে পারে না সেফলি, নিরাপদে। সো ইট ইজ নট অলওয়েজ প্লেসান্ট, এটা সবসময় কী নয়, প্লেসান্ট নয়। এবার তোমরা দেখো ইলাস্ট্রেশন 3, এ স্টর্মি নাইট, জোরময় রাত, এটিও তোমরা নিজেদের মতো এক্সপ্লেন করবে, ব্যাখ্যা করবে। এ স্টর্মি নাইট ইজ ভেরি ড্রেডফুল অ্যান্ড ফ্রাইটেনিং, স্টর্মি নাইট খুবই
ভয়ঙ্কর এবং বিপজ্জনক। টেরিবল ওয়েন্ড ব্লোস ইন স্টর্মি নাইটে একটা বাতাস বয়। পিপল কান্ট মুভ ইজিলি আউটসাইড, মানুষ সহজে বাইরে যেতে পারে না। সামটাইমস ওয়াইন আপরুটস ট্রিজ, মাঝে মাঝে এত বাতাস তো বেশি থাকে যে গাছগুলো উঠে ফেলে। অ্যান্ড ব্রেকস হাউসেস, বাড়িঘর ভেঙে ফেলে। অ্যানিমেলস অ্যান্ড বার্ডস সাফার এ লট, পশু পাখি এগুলি খুব কষ্ট করে। পিপল ইউজুয়ালি ডু নট গো আউট ইন এ স্টর্মি নাইট, মানুষ সাধারণত স্টর্মি নাইটে বাইরে যেতে পারে না। তার মাই ফিলিংস কি দেখো, স্টর্মি নাইট ইজ ভেরি ড্রেডফুল, খুব ফিয়ারফুল, খুবই ভয়ঙ্কর একটি রাত থাকে স্টর্মি নাইটটা। পিপল পাস দ্য নাইট উইথ ফিয়ার, ভয়ের সাথে মানুষ দিন পাস করে। দ্য পিপল লিভিং ইন এ ওপেন প্লেস সাফার এলট, যারা উদ্বাস্ত মানুষ, রাস্তাঘাটে যারা ঘুমায়, এ সকল মানুষ খুবই কষ্ট করে। সো ইট ইজ নট প্লেসেন্ট টু মি, এটা আমার কাছে একটা আনন্দের বিষয় নয়। সো আশা করি তোমরা এই টপিক্সটা বুঝতে পেরেছ। আশা করি ভালো থাকবে, পরবর্তীর জন্য আমার ভিডিওর সাথে সাবস্ক্রাইব করে থাকবে। ওকে, বাই।